হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি নবীন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাব ঘূর্ণিতে ঠাকুর দেখতে। তো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো যাওয়া যাক। চলে এসেছি ঘূর্ণিতে তরুণ সংগ্রহে। এবারের থিম এখানকার রানারদের নিয়ে। রানার কাজ নিয়েছে নতুন খবর আনার। রানারদের জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করেছে। আগেকার দিনে রানাররা আমাদের জন্য কী কী করতো সেটাই এখানে তুলে ধরেছে। তো তোমরা দেখতে থাকো। কি সুন্দর একটা থিম, বলে বোঝানোর মতো না, ভীষণই সুন্দর। আগেকার দিনে রানারদের কত পরিশ্রম করতে হতো চিঠি আদান প্রদান করার জন্যে। অবাক রাতে তারারা আকাশে মিটমিট করে চায়, কেমন করে রানার সবাইকে হরিণের মতো চায়। রানারদের এত পরিশ্রমের জন্যেই চিঠি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যেত। রানারদের প্রিয়তমা বা পত্নীরা তাদের অপেক্ষায় রাত জেগে বসে থাকত। অনেক দুঃখে, বহু বেদনায়, অভিমানে, অনুরাগে ঘরের প্রিয়া একা শয্যায় বিনীত রাত জাগে। রানারদের প্রিয়তমারা অপেক্ষা করত কখন তারা আসবে। তাদের জন্যে রাত জেগে বসে থাকত। রানারদের মা বাবারা অপেক্ষা করত তার ঘরের ছেলে ঘরে কখন ফিরে আসবে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে বলে বোঝাতে পারবো না। আগেকার দিনে রানাররা সত্যি ভীষণ পরিশ্রম করত। তাদের এত পরিশ্রমের জন্যেই হয়তো চিঠি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যেত। শপথে চিঠি নিয়ে চলো আজ, ভীরুতাকে পিছনে ফেলে পৌঁছে দাও নতুন খবর অগ্রগতির পথে। তারা ছিল বলেই মানুষ তাদের কাছের মানুষের খবর, তাদের আত্মীয় স্বজনরা কেমন আছে সেটা জানতে পারত। রানাররা বস্তা বোঝাই করে টাকা পয়সা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে দিত, কিন্তু কখনোই তারা সেই পয়সা ছুঁয়ে দেখত না। তাদের এতটা পরিশ্রমের জন্যেই মানুষ তাদের প্রিয় মানুষের কথা জানতে পারত, কিন্তু তাদের খবর কেউ রাখতো না যে তারা কেমন আছে। সত্যি বলতে এত সুন্দর লেগেছে আমার, বলে বোঝাতে পারবো না। এই ক্লাবটা কিন্তু এই প্যান্ডেলটা করতে প্রচুর পরিশ্রম করেছে, কারণ ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এই চিঠিগুলো কিন্তু প্রত্যেকটা চিঠি লিখে লিখে পোস্ট করা, অনবদ্য লাগছিল আমার কাছে। মানে এতগুলো চিঠি লিখে প্যান্ডেলটাকে তৈরি করাটা ভীষণ একটা টাফ ব্যাপার। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।